অভিজিৎকে ভুলেই গেছে মাধবীলতা। জীবনের যোগ বিয়োগের হিসেব নিকেশ মাটি। অভিকে ভুলেই গেছে মাধবীলতা। মেলা থেকে অভির কিনে আনা আলতায় এখন আর পা রাঙায় না লতা। ঘটা করে দেয় না পুতুলের বিয়ে। শীতের ভোরে অভির জন্য নতুন ধানের খই নিয়ে স্কুলের রাস্তায় দাঁড়িয়ে থাকে না। বাগানের সবচেয়ে বড় গোলাপটি খোপায় গুজে দেবার অপেক্ষায় থাকে না। অভিকে ভুলেই গেছে মাধবীলতা। তবু মনের ভুলে বুকের ওড়নাতে আজও অভির গন্ধ পায়। ঘুমের দেশে অভির সাথেই কারো কথা রাখিনি আমি, না বিধাতার না প্রেমিকার। হাজার পাওয়ারের চশমা ছাড়া বাবা খালি চোখে কিছুই দেখতেন না। বাবাকে কথা দিয়েছিলাম, ইজি চেয়ারে শুয়ে শুয়ে টসটসে আঙুর খেও তুমি। তাতেই চোখের জ্যোতি বেড়ে যাবে অনেক বেশি। বাবার কবরটা এখন নিশ্চিহ্ন প্রায়। ফ্রেমে বাঁধানো কাগজের ছবিটাও স্পষ্ট নয়। ইজি চেয়ারটা পোকামাকড়ের ক্ষুধা মিটিয়েছে সেই কবে। কথা রাখতে পারিনি আমি। শীতের রাতে আমার কাঁথার নিচে উত্তাপের আশায় উজ্জ্বল চোখের পোষা বিড়ালটাকে কথা দিয়েছিলাম, মিনু তোর 14 গোষ্ঠীকে এভাবেই আগলে রাখবো। আমার অনুপস্থিতিতে খাবার চুরির অভিযোগে বৃদ্ধা মিনুকে গরম জলে ঝলসে দেয়া হয়েছিল। মিনুর দুধের বাচ্চার মিউ মিউ কান্না এখনো আমাকে বিচলিত করে। কথা রাখতে পারিনি আমি। আমার প্রতি সুপর্ণার ভালোবাসা ছিল নির্মোহ, কোনো দাবি দাওয়া ছিল না। কথা দিয়েছিলাম তোর বন্ধুর পথে সহযাত্রী হব। নিশিকালো অমাবস্যার অন্ধকারে তোর চোখের তারায় পথ খুঁজে নেব। সুপর্ণা এখন অন্য কারো চোখে আলোর যোগান দেয়, অন্য কারো হাত ধরে সূর্য ডোবার দৃশ্য দেখে। আর আমার মতো ভীরু কাপুরুষের মুখটা কল্পনা করে মুখ ভর্তি থুথু দেয়। যদিও আমি সবার কথা রাখতে চেয়েছিলাম। কবিকে জন্মাতে হয় কালের প্রয়োজনে। মহাকাল তাই ঋণী কবির মাটি রূপের কাছে।
কবির কলমে রক্ত মাংসের সাধারণ নারী হয়ে ওঠে স্বর্গের অপ্সরা। কবির পেন্সিলে রাক্ষস রাবণ পান দেবতার মর্যাদা। কোথায় কি ঘটিয়াছে জগৎ তাহা জানে না। কবি যাহা রচিয়াছেন তাহাই ঘটিয়াছে। কবি গড়েন তাই কবি ব্রহ্মা। কবির হাতে কখনো ইসরাফিলের সিংহা। কবি মহাপ্রলয়ের নটরাজ। অনিয়ম উচ্ছৃঙ্খল সত্তার কাছে প্রথাগত ধর্মবিধানে কি আসে যায়। কবির ধর্ম আলাদা। কবির ভুবন সমগ্র লৌকিক সৃষ্টিকে ঘিরে আছে, যেখানে রক্তপাত নেই, অসুর আরতি নেই, নেই প্রাপ্তির লোভ। সেখানে কবি রাজমুকুট পরে সিংহাসনে আসীন। দণ্ডধারী ফেরেশতাদের ভয়ে কবি হৃদয় কিঞ্চিত চিন্তিত নয়। জান্নাতের সারাবান তাহুরা কবির তৃষ্ণা মেটাতে পারে না। কবির গায়ের একটি পশম পোড়ানোর শক্তি জাহান্নামের আগুনের নেই। কবির তৃপ্ত হাসিতে কোটি জান্নাত জাগ্রত। জাহান্নামের চেয়ে বেশি তীব্র আগুন কবির অন্তরে সদা প্রজ্বলিত। সে এক অন্য অনল। তাই তো জাহান্নামের আগুনে বসেই পুষ্পের হাসিতে উদ্ভাসিত কবি। কবিকে ভালোবেসে শত জনমের পাপ মোচন করা যায়। এটা কবির আশীর্বাদ। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। এটা কবির অভিশাপ নয়, হয়তো ব্যর্থতা। ছায়ায় ঢাকা মায়ার পাহাড়ের এক কন্যা ভীরু ভীরু হাতে সোনালী কাবিনে স্বাক্ষর করে। বখতিয়ারের ঘোড়ায় চড়ে ছুটেছেন তেপান্তরের পথে। যমুনার কূলে কালের কলসে অমৃতের জল ভরেছেন। অদৃশ্যবাদীদের জন্য আরব্য রজনীর রাজহাঁস পুষেছেন। পাখির কাছে ফুলের কাছে তিনি শিখেছেন নদীর ভিতরে আরেক নদী বয়ে চলার ছন্দ। সমুদ্র নিষাদে আত্মহারা গন্ধবণিক রূপের বাজারে সৌরভের কাছে পরাজিত হয়েও বারবার প্রেমে পড়েছেন। বিচূর্ণ আয়নায় তৃপ্তির আত্মদর্শন করেছেন এক মহান কবি। মধ্যরাতের ঝড়ে পদ্মাবতীর ঘুম ভেঙে গেল। এই প্রথম নিজেকে বড় একা মনে হলো তার। কম্পিত শরীরে আয়নার সামনে দাঁড়ালো পদ্মাবতী।
নিভু নিভু আলোয় নাঙ্গা অবয়ব দেখে শিহরিত সদ্য যৌবনা, আয়নার সাথে আত্মদর্শনের সল্লজ্জ প্রেম পদ্মাবতীর, প্রকৃতির অনুপম নিখুঁত নির্মাণ। চোখ তার ফিরে না, পলক তার পড়ে না। বিদ্যুৎ চমকানিতে সম্বিত ফিরে পেল তার, দেবদূতের ইশারায় পোশাকের আশ্রয় নিল পদ্মাবতী। অবুঝ বালিকা আজ পূর্ণ যুবতী। সে বুঝতে পারল তার খোলা শরীর উদ্দাম বাতাসে আর দোলা দিতে পারবে না। দেবতার ধ্যান ভঙ্গের কারণ তার নাঙ্গা পুষ্পাঙ্গ। কাজলও তাই সুযোগ বুঝে লেপ্টে গেল তার জোড়া ভুরুতে। হাতের কাকন রিনিঝিনি ছন্দে বেজেই চলছে। পশমি কামিজ কামুক ভীমের মতো পদ্মাবতীর কোমল শরীরে আঁকড়ে ধরে আছে। পদ্মাবতীর নগ্ন পদের সাথে শিশিরের আশৈশব বিতালি। বনের ঝরা পাতার মর্মর ধবনীতে পদ্মাবতীর নগ্ন পদ ছন্দ তোলে। এই পাকেও নাকি ঢাকতে হবে জুতার আবরণে। এ কথা শুনেই শিশিরের কান্নার থামছে না। পাখিও গান বন্ধ করে দিয়েছে। পদ্মাবতীর নগ্ন পদের স্পর্শ ছাড়া ঘাসের ঘুম ভাঙে না। ঘুমন্ত জমিনের প্রাণ ফিরে না। তার নাঙ্গা পায়ের পরশ না পেলে সৌরজগতের গ্রহরাজি আপন কক্ষপথে ঘোরার শক্তি হারায়। নদী মোহনার পথ ভুলে যায়। কোন পথে যাবে পদ্মাবতী? সভ্যতার অজুহাতে ঢেকে নিবে তার নগ্ন পদ, নাকি শিশিরের ভালোবাসায় ঝরা পাতার প্রেমে শুধু নুপুরের আচ্ছাদনেই ঢাকবে তার যৌবন প্রাপ্ত পা। চোখ দিয়ে যদি রক্তই না ঝরে তবে সে কিসের অশ্রু? তাকে বোঝাতে পারিনি আমার ভালোবাসা। সে পেতে চেয়েছিল আমার শ্রদ্ধা ও অঞ্জলি। লবণের কাছে কৃতজ্ঞতা, প্রিয়ার দেয়া ক্ষতে তার উপস্থিতি আমাকে করেছিল জাগ্রত মজনু। প্রিয়ার নির্দেশ মতো আটলান্টিকের উপর যোগ চিহ্ন দিয়ে দুজনের নাম লিখে যাচ্ছি। প্রতিনিয়ত স্রোত এসে সব মুছে দিয়ে যায়। তাতে কি? আমি অক্লান্ত, অধীর। একদিন ড্রোন চোখে নিচে তাকিয়ে দেখবে সে মরে পড়ে আছি তার বাসার গেটের সামনে। শিকল বাঁধা রাত জাগা দারোয়ান কুকুরটা
পা তুলে থমকে দাঁড়িয়ে যাবে, আর যত্নের বাগানে প্রিয়ার হাত থেকে একটি ফুল ঝরে পড়বে আমার কপালে। অত্যাচারী প্রতিবেশীকে কৈশোরে একবার মরিয়া হয়ে বলেছিলাম বটে, দেখিস একদিন এই মার দ্বিগুণ হয়ে ফেরত যাবে। তার প্রাপ্যতাকে আজও ফেরত দেয়া হয়নি, এখনো ওরাই সরি ঘোরায় আমাদের মাথার উপর। সম্মানজনক একটা চাকুরি পেলেই ছেড়ে দেব এই ক্ষয়ে বয়ে চলা একঘেয়ে কাজ। মনে মনে কতবার মহড়া দিয়েছি, এই রইল রেজিগনেশন লেটার। বড় কর্তাকে আজও দেখানো হয়নি সেই স্পর্ধিত চেহারা। বলি বলি করেও আঙুল উঁচিয়ে বাড়িওয়ালাকে বলা হয়নি টুলেট টাঙিয়ে দিন। তাই দিনের পর দিন এই আলো বাতাসহীন অন্ধ গলিতে বসবাস। এক চিলতে বারান্দা, এক জানালা আকাশ ছাড়া একজন কবির চলে কি করে। প্রতারক বান্ধবীকে বলেছিলাম, দেখে নিও সময় তোমার প্রতারণার জবাব দেবে। সময় ফুরিয়ে এলো, সময় তবু জবাব দিল কই। সুনীলের বাবাকে মনে পড়ে, মিথ্যে আশ্বাসে সন্তানকে তিনি বলেছিলেন, দেখিস একদিন আমরাও